কোণে দাদা প্রতিদিন গাছের নিচে বসে চা খেত। একদিন হঠাৎ এক দুষ্টু বাদর এসে দাদার পাশে বসে পড়ে। দাদা হাসতে হাসতে বলে, তুই কে রে? বাদরটা দাদার চায়ের কাপ নিয়ে দৌড় দেয়। দাদা পিছনে পিছনে ছুটতে থাকে। হঠাৎ বাদরটা গাছে উঠে কাপ থেকে চা খেতে থাকে। দাদা নিচে দাঁড়িয়ে বলে, আরে আমার চা। শেষে বাদরটা হাসতে হাসতে কাপটা নিচে ফেলে দেয়। আর দাদা হেসে বলে, ঠিক আছে।